আসসালামু আলাইকুম, হাসান ব্লগসের নতুন আরো একটা স্পেশাল ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে। বন্ধুরা, আজকের ভিডিওতে একটা ঘোষণা থাকতেছে, নতুন একটা অফার আসতেছে আপনাদের জন্য। আগামী এক সপ্তাহ থাকবে এই অফার। আর 50,000 টাকার বেশি মূল্যের কোনো কম্পিউটার কিনলেই আপনারা কেডাস কম্পিউটার থেকে পাবেন স্ক্র্যাচ কার্ড। সেটা ঘষলেই কিন্তু আপনাদের সুযোগ থাকতেছে ঢাকা টু কক্সবাজার এয়ার টিকিট পাওয়ার একটা সম্ভাবনা। বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক স্পেশাল, কারণ থাকবে নতুন অফার, পাশাপাশি থাকবে অনেকদিন যাবত আপনারা যারা কমেন্ট করতেছিলেন যে 1 লাখ টাকার মধ্যে একটা ভিডিও দেন, তাদের জন্যই আমার এই স্পেশাল ভিডিও। 1 লাখ টাকা বাজেটের মধ্যে একটা গেমিং পিসির বিল আপনাদেরকে দেখাবো, পাশাপাশি নতুন সেই ঘোষণা। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর যতক্ষণ ইন্ট্রোর পর আসতেছি, আপনারা ভাবতে থাকুন আজকের পিসিটা কার জন্য বিল করতেছি। তো ফ্রেন্ডস, ইন্ট্রোর পর ফিরে আসলাম। আর আমাদের যে নতুন অফারের কথা আপনাদেরকে বলতেছিলাম, অফারটা হলো এরকম যে আপনারা অবশ্যই ক্রিয়েটাস কম্পিউটারের যে ওয়েবসাইট আছে www.creatorscomputer.com, আমি স্ক্রিনে অ্যাড্রেস দিয়ে দিলাম, ডেসক্রিপশন বক্সেও অ্যাড্রেস আছে, তাড়াতাড়ি ঢোকেন ওয়েবসাইটে ডিটেলস দেওয়া আছে, কী নিয়ম কানুন কী পাবেন কিচ্ছু বললাম না। ওয়েবসাইটে ঢোকেন, সেখানে সব তথ্য দেওয়া আছে। তবে এতটুকু বলতে পারি, ঢাকা টু কক্সবাজার একটা এয়ার টিকিট কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন, সে সম্ভাবনা অবশ্যই থাকতেছে। যার জন্য পিসিটা বিল করতেছি, ভাইয়া আসছিল রাজশাহী থেকে। এবার আপনাদেরকে বলেছিলাম ধারণা করতে যে পিসিটা কার, জানি না কে কাকে আইডিয়া করে নিছেন, তবে আমি আপনাদের সাথে পরিচয় করে দিব এই ভাইয়ার। আপনার হাইট কতটুকু ভাইয়া? 6 ফিট 2 ইঞ্চি। যাই হোক, ভাইয়া আসছিল রাজশাহী থেকে। রাজশাহী কোন জায়গা? রাজশাহী কাকনহাট। যাই হোক, আমি যদিও চিনি না, আমার দর্শক অবশ্যই চিনবে, কারণ সারা বাংলাদেশ সবাই কিন্তু আমার ভিডিও দেখে। সো আপনাদের বাসার আশেপাশেও হয়তো অনেকেই দেখতেছে। যারা রাজশাহী থেকে দেখতেছেন, ভাইয়ার আশেপাশের এলাকার কেউ ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখেন। আর এই যে 4 জন আছে, এক এক করে একটু পরিচয়টা নিব। পাশের জনকে কাজিন কি নাম? নূর আলম ভাই আছে সাথে, ওনার কাজিন। আর এই হলো আঙ্কেল, ভাইয়ার আব্বু, তাই তো? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ। আমি যদি বলি, এখানে 4 জনের ভিতর সবচেয়ে স্মার্ট আপনাকে লাগতেছে। আমার দর্শক জানি না ভুল করবে কিনা, আঙ্কেল কিন্তু খুবই স্মার্ট এবং জেন্টলম্যান, খুব ভালো লাগলো। উনি আজকে সেকেন্ড টাইম আসছে আমাদের শপে, কারণ কালকেও ওনারা আসছিল। কালকেও কিন্তু অলমোস্ট আমরা ফাইনাল করেই ফেলছিলাম পিসি বিল্ডের ব্যাপারে। সো কোনো একটা কম্পোনেন্ট যেটা ভাইয়ার পছন্দের পাচ্ছিলাম না, স্টপ, সেখানেই বন্ধ। আবার আজকে আসছে, সব কিছু মিলিয়ে ওনার পছন্দের সব কিছু দিয়ে পিসিটা আমরা বিল করতেছি। তো কেমন লাগতেছে আঙ্কেল? ভিডিওতে আমাকে দেখছেন কখনো? আমি দেখিনি। আচ্ছা, ছেলে দেখে সব সময়, বলছে যে এখানে আইসা, আচ্ছা ঢাকা আইসা কিনবে। তো কেমন লাগতেছিল যে রাজশাহীতেই তো পাওয়া যায়, তাহলে এত দূরে কেন নিব? আপনার তখন কেমন মনে হচ্ছিল? আপনার সঙ্গে তার কথা হয়েছে এবং এখানে ভালো ভালো জিনিস পাওয়া যায়। আচ্ছা, সেই জন্য নিয়ে এসেছি। আচ্ছা, পিসি তো বিল করা শেষ, পিসি বিল মানে সাথে সাথে ভ্রমণও করা হবে। ও আচ্ছা, ঘোরাও হবে, মানে রত দেখলেন কলা বেচলেন এরকম। ঠিক আছে, যাই হোক, দোয়া করেন যে এই উদ্দেশ্যে পিসি বিল করতেছে, হ্যাঁ, কাজগুলো যেন সুন্দরভাবে করতে পারে। আর আরেকটা মেসেজ না, আমি একটু দোয়া চাই আমার এই ভিডিওর মাধ্যমে। ভাইয়া কিন্তু ঢাকা আসছে একটা পরীক্ষা দিতে, যে কোনো ব্যাপারেই হোক একটা পরীক্ষা দিতে আসছে। দোয়া করবেন সবাই যেন ভাইয়া সাকসেস হতে পারে, ঠিক আছে? তাহলে হয়তো সেকেন্ড টাইম আবার কখনো দেখা হইতে পারে, তখন তো আর এই পিসিতে কাজ হবে না, এর থেকে অনেক দামি পিসি লাগবে ইনশাআল্লাহ। ঠিক আছে আঙ্কেল, দোয়া করেন। আর এই যে পাশে আছে, উনি কে? উনি আমার ভাই হচ্ছে। আপনার ছোট ভাই? আচ্ছা, ঠিক আছে। ভাইয়ের নাম কি? মিজান ভাই, নূর আলম ভাই। আর যার জন্য পিসি, তার নামই এখনো জানি না, কি নাম? ওয়াকিল আহমেদ সজীব, ডাকনাম সজীব। হ্যাঁ, আমি জানি সজীব ভাই। আরেকটা ইন্টারেস্টিং বিষয়, আজকে যে পিসি আমরা বিল করছি, এই পিসির মাদারবোর্ডের ভিতরে এস লেখা আছে, মানে সজীব ভাইয়ের নামের অক্ষর। এটা দেখে ভাইয়া খুবই হ্যাপি, আমিও খুব হ্যাপি। যারা এস নাম দিয়ে যাদের নামের অক্ষর শুরু, তারা কিন্তু এই মাদারবোর্ড দিয়ে পিসি বিল করলে ফ্রিতে আপনারা এই এস অক্ষরটা পেয়ে যাচ্ছেন। যাই হোক, অনেক কথা বলে ফেলাম। আমাদের আজকে পিসির বাজেট হলো 1 লাখ টাকা। 1 লাখ টাকার মধ্যে গেমিং, এডিটিং, ফ্রিল্যান্সিং যাই বলি না কেন, চমৎকার একটা বিল যদি আপনারা করতে চান, তাহলে পিসি থেকে আইডিয়া নিতে পারবেন। সজীব ভাইয়ের সাথে একটু কথা বলবো। সজীব ভাই, হাসান ভাই ভিডিও কতদিন যাবত দেখতেছেন? আমি কতদিন যাবত এটা আইডিয়া করতে পারছি, প্রায় 50K স্টার্ট করতে। ও মানে 50,000 সাবস্ক্রাইবার থেকে? আচ্ছা, তার মানে অনেক আগে থেকে দেখতেছেন। এখন তো 3 লাখ এর উপরে। এবার জেনে নেওয়া যাক, তার মানে আপনি দেখার পরেও 3 লক্ষ লোক হাসান ভাইয়ের সাথে যুক্ত হয়েছে। অনেক ভালোবাসা ভাই, অনেক দূর থেকে আসছেন। আর আরেকটা জিনিস, এই যে ঢাকা থেকে পিসি নিতেছেন, রাজশাহী থেকে নেওয়া যাইতো, আপনারও কি মনে হয় যে এখান থেকে নিলে কি কি সুবিধা পাওয়া যেতে পারে? আমার দর্শকের উদ্দেশ্যে যদি একটু বলেন। মূলত আসলে দামটা এখানে আপনি অনেক কম ধরছেন, তার প্লাস আর আপনার সঙ্গে দেখা করার অনেক ইচ্ছা ছিল, হাসান ভাইয়ের সাথে দেখা করবো। আর আপনার যে ব্যবহারটা, এটার জন্য এতটুকুই। আচ্ছা, এটা সবই ঠিক আছে। আমি আরেকটু অ্যাড করি, ঢাকার বাইরে থেকে যারাই পিসি কিনবেন, তারাও কিন্তু একই জিনিস পাবেন, একই প্রোডাক্ট দিয়ে বাইরে থেকে পিসি পাবেন। তবে সমস্যাটা হলো, আপনার পছন্দের কম্পোনেন্টগুলো অনেক সময় ঢাকার বাইরের যে স্টোরগুলো আছে, সেগুলোতে অ্যাভেলেবল থাকে না, ঢাকাতেই থাকে না। ঢাকার বাইরে কেমনে থাকবে? এই প্যান্ডামিকের পরেই আসলে এই সমস্যাটা সৃষ্টি হয়েছে। আরও একটু অ্যাড করি,
অনেক সময় হয় কি ঢাকার যে স্টোরগুলো থেকে আপনারা কম্পোনেন্টগুলো কিনবেন সেগুলো দেখা গেছে আমাদের লেটেস্ট সব আইটেমগুলো লেটেস্ট সব মডেলগুলো একেবারে নতুন যে প্রোডাক্টগুলো বেরোচ্ছে এগুলো কিন্তু আমাদের স্টোরে অ্যাভেলেবল হয়ে যায়, যেগুলো আপনার ঢাকার বাইরে স্টোরে অ্যাভেলেবল হইতে একটু সময় লাগে। সজীব ভাইয়ের জন্য অনেক অনেক ভালোবাসা, ভাইয়া কিন্তু অনেক দূর থেকে ঢাকা আসছে হাসান ভাইয়ের সাথে দেখা করতে, এটাই আমার সার্থকতা। তো বন্ধুরা এখানে আরও একজন ভাই আছে, ওনারাও কিন্তু আমার কাছ থেকে পিসি নিলই মাত্র। ভাইয়া কেমন আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার কি নাম? জি আমার নাম রিফাত চৌধুরী। রিফাত চৌধুরী। ভাই আসছেন কোথেকে? নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ থেকে? সোনারগাঁ। নারায়ণগঞ্জ সোনারগাঁ থেকে ভাই আসছে, জাদুঘরের পাশেই মনে বাসা নাকি? পানাম। ঠিক আছে, আমাদের দাওয়াত না সবার ওইখানে? জি অবশ্যই, আপনারা যাবেন, যে কোনো সময় যাবেন। ঠিক আছে ভাইয়ার পিসি কিন্তু আমরা অলরেডি বিল করে ফেলছি, এখানে দেখতে পাচ্ছেন। কত টাকা পড়লো আপনার এটা? ভাইয়া 30,000 টাকা। 30,000 টাকার মতো। রিফাত ভাই কী করবেন এই পিসি দিয়ে? আমি ছোটখাটো ফ্রিল্যান্সিং এর কাজ। ফ্রিল্যান্সিং এর কাজ শিখতেছেন না? তো কেমন লাগতেছে পিসি বানানোর পর অনুভূতিটা বলেন? জি ভালো। ভালো লাগতেছে। আর আমাদের ঠিকানা কই পেয়েছেন? ঠিকানা ভাই ইউটিউবে ভিডিও দেখছি আর ইউটিউবে না? তো সবাই আপনার ভিডিও দেখে। আচ্ছা আচ্ছা। তো একজন ছোট ভাই দেখাইলো যে হঠাৎ করে আপনার। আচ্ছা ছোট ভাই দেখাইছে আপনারাই, তার মানে সাবস্ক্রাইবার ছোট ভাই আপনি না? অবশ্যই সাবস্ক্রাইবার। আচ্ছা সাবস্ক্রাইব করা আছে। ঠিক আছে। আর গিফট টিপ পাইছেন কোনো পিসি বানাইছেন যে? একটা কার্ড পাইছি আর কি। কার্ড পাইছেন? এলজি কোম্পানি থেকে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ভালো থাকেন ভাইয়া, দোয়া করেন আমার জন্য। হ্যাঁ ওকে। সো বন্ধুরা ভিডিওটা শ্যুট করার মুহূর্তে মানে এই মাত্র ক্যামেরার পিছন থেকে আমার বস আমাকে বলল 10,000 টাকার একেবারে ক্যাশ বান্ডেল একটা অফারও থাকবে। সো তাড়াতাড়ি ওয়েবসাইটটা ভিজিট করেন। আমি আবার অ্যাড্রেসটা বলে দিই www.creatorscomputer.com। যাই হোক এবার জানাবো সজীব ভাইয়ের পিসিতে কী কী কম্পোনেন্ট আছে। আমরা প্রথমে প্রসেসরটা নিয়ে কথা বলি। আমার মনে হয় আমার চ্যানেলে যদি আপনারা ভিডিওগুলো সার্চ করেন সবচাইতে বেশি ভিডিও পাবেন এই Ryzen 5 3600। তার মানে একটা দিক থেকে বিশ্লেষণ করলে বোঝা যায় যে এই প্রসেসরটা ডিমান্ড বেশি, চাহিদা বেশি, বা প্রসেসরটা আসলেই ভালো। সো Ryzen 5 3600 এই প্রসেসরটাতে কী কী থাকবে দেখেন, অনেকবার বলছি তারপর আবার দেখাচ্ছি। 6 কোর 12 থ্রেড, বেস স্পিড 3.6 আর বুস্ট স্পিড হলো 4.2 এবং 35 MB ক্যাশ হলো আমাদের এই প্রসেসরটার ক্যাশ মেমোরি। যারা এডিটিং করবেন, যারা গেম খেলবেন সবার জন্যই কিন্তু পারফেক্ট একটা প্রসেসর। Ryzen 5 3600 প্রসেসরটার প্রাইস আমার মনে আছে একটা সময় 20,000 ক্রস করছিল, বাট বর্তমানে 17,000 টাকার আশেপাশে আছে। সো আমার মনে হয় ওয়াইজ হবে এই প্রসেসরটাই নেওয়া, কারণ 3400G দিয়ে যারা পিসি বিল করেন তাদের গুনতে হয় অলমোস্ট 8,000 টাকা বেশি, 3200G দিয়ে যারা পিসি বিল করেন তাদের গুনতে হয় অলমোস্ট ডাবল টাকা, আই মিন 7,000 টাকার মতো বেশি। সো আমার মনে হয় এই 3600টা নিলেই আপনারা জিতবেন। আচ্ছা এবার মাদারবোর্ড কী থাকতেছে আমাদের বিল্ডে, এটা কিন্তু একেবারে ফার্স্ট টাইম মামুন, এই প্রথমবারের মতো আমার চ্যানেলে কোনো ভিডিও দিচ্ছি যেখানে ইউজ করতেছি স্টিল লিজেন্ডের B550M। এই মাদারবোর্ডটা এর আগে আমরা আসলে ভিডিওতে দেখাইনি, যদিও সেল করছি। সো প্রথম ভিডিওতে থাকতেছে, সেই হিসাবে বলবো মাদারবোর্ডটা কিন্তু আসলেই অনেক সুন্দর। আমরা যদি একটু কেসিংয়ের ভিতরের দিকে তাকাই, মামুন তুমি একটু দেখাও, যে অ্যাস্টার কথা বলতেছিলাম সেটা কিন্তু এই যে এই জায়গাতে আছে। এখানে লিজেন্ড মাদারবোর্ডগুলোতে এমনিতেই লাইটিং একটু বেশি থাকে, আর সজীব ভাইয়ের পছন্দও ছিল যে মাদারবোর্ডেও আমার লাইটিং থাকতে হবে। সো স্টিল লিজেন্ডের এই B550M মাইক্রো ATX এই মাদারবোর্ডটা কিন্তু আমাদের আজকের বিল্ডে আছে। বিশেষ করে যারা হোয়াইট বিল্ড করতে চান তারা কিন্তু এই মাদারবোর্ডটা আপনার পছন্দের লিস্টে রাখতে পারেন, কারণ এখানে ম্যাক্সিমাম হিটসিংগুলোই কিন্তু হোয়াইট কালারের। যাই হোক আমাদের আজকের বিল্ডের র্যাম আছে 2টা, আমার হাতে দেখতে পাচ্ছেন কোরসায়ার ব্র্যান্ডের ভেঞ্জেন্স RGB Pro। এখানে কিন্তু 3200 মেগাহার্টসের 2টা র্যাম ইউজ করছে সজীব ভাই। আর যাদের বাজেট কম আছে তারা চাইলে একটা র্যাম রিমুভ করলে 5,000 টাকা কিন্তু বাজেট কমে যাবে। তবে আমি চেষ্টা করেছি 1 লাখ টাকার মধ্যে বিলটা দিতে, কারণ অনেক দিন যাবত আমি লক্ষ্য করেছি আমার কয়েকজন ভাই, আমার কয়েকজন সাবস্ক্রাইবার আমার ভিডিওর মধ্যে রেগুলার কমেন্ট করে, ভাই 100K একটা বিল দেন, কারণ হয়তো 1 লক্ষ টাকা নিয়ে কেউ ওয়েট করতেছে পিসি বিল করার জন্য। আমাদের আজকের বিলটা কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা ইউজ করছি ডিপকুলের একটা পাওয়ার সাপ্লাই, যার মডেল DA500, আর এই পাওয়ার সাপ্লাইটা 80+ ব্রোঞ্জ সার্টিফাইড, পাশাপাশি 5 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে। আর এই পাওয়ার সাপ্লাই কিনলে কিন্তু 2টা গিফট আছে। সজীব ভাই কি জানেন সেটা? জানেন না? তার মানে আপনি আমার ফুল ভিডিও সবগুলা দেখেন না, রাইট? এই যে ভাই মনে পড়ছে টি শার্ট আছে, এবং টি শার্টের পাশাপাশি কিন্তু একটা ক্যাপও আছে। ঠিক আছে, তাহলে আমি ভিডিও শ্যুট করার পরে আপনাকে সেটা দিচ্ছি বুঝায়। সো যারা যারা এই ভিডিও মিস করবেন তারা অবশ্য জানবেন না। আমি আবারও বলে দিই, ডিপকুলের যে কোনো পাওয়ার সাপ্লাইয়ের সাথে যদি আপনি একটা পিসি বিল করেন আপনারা পেয়ে যাবেন একটা টি শার্ট, সাথে একটা ক্যাপ একেবারে ফ্রি, সেটা ডিপকুলের পক্ষ থেকে। আর আরও একটা জিনিস, শুধু পাওয়ার সাপ্লাই যদি কেউ কিনেন তাহলে আপনারা অ্যাটলিস্ট একটা ক্যাপ পেয়ে যাবেন। আমাদের আজকের বিল্ডে যে মনিটরটা আমরা ইউজ করতেছি HP ব্র্যান্ডের 24F, এটা কিন্তু HPর যেই মনিটরটা আসলে আমাদের মার্কেটে সবচাইতে বেশি আসলে হাইপ উঠেছিল, সেই মনিটরটারই খালাতো ভাই 24 ইঞ্চি। সো এই মনিটরটা থাকতেছে, আর এর প্রাইস কিন্তু 20,000 টাকা। আসলে ভাবতে অবাক লাগে যে 24 ইঞ্চি একটা মনিটরের প্রাইস 20,000, এটার প্রাইস 16,000 টাকার আশেপাশে হইলেই ঠিক ছিল। সো যাই হোক, কিছু করার নাই, মনিটরের প্রাইস অনেক বাড়ছে, এগুলো নিয়ে অনেক কথা বলছি আর বলতে ইচ্ছা করে না। 22 ইঞ্চি যে কোনো মনিটরই আপনি নেন না কেন আপনাকে গুনতে হবে মিনিমাম 14,500 টাকা। আমি চাই মনিটরের প্রাইসগুলো কমে যাক, প্রসেসরের প্রাইসগুলো কমে যাক, গ্রাফিক্স কার্ডের প্রাইসগুলো কমে যাক। আমি বেশ কিছুদিন আগে একটা ভিডিওতে দেখছিলাম কেউ একজন কোকের বোতল সেন্সার থেকে বাম সাইডে নিছে, কোকের কোম্পানির নাকি বহু টাকা লস হয়ে গেছে, অনেক কোটি কোটি টাকা লস হয়েছে। এই গ্রাফিক্স কার্ড যদি ডান বামে সরাইলে হয়তো আমি সারাদিন
এটাই করতাম। তাও আমার দর্শকদেরকে আমি গ্রাফিক্স কার্ডের দাম কমে গেছে এরকম একটা নিউজ দেওয়ার চেষ্টা করতাম। যাই হোক, জাস্ট জোকিং। আমাদের আজকের বিল্ডে যে কেসিংটা আমরা ইউজ করতেছি এটা হলো স্পেক ডেল্টা, কোর্সায়ারের চমৎকার একটা কেসিং। তবে এটা স্টক অ্যাভেলেবিলিটি নাই, এই একটা পিসি ওনার জন্য ম্যানেজ করে দিছি। এটা হলো কোর্সায়ারের স্পেক ডেল্টা, চমৎকার একটা কম্পিউটার কেস, যার বাজেট 5700 টাকা। সো সাইডে টেম্পার গ্লাস সহ সামনে 3টা ARGB ফ্যান পাবেন আপনারা, আর উপরে একটু এবং নিচের দিকে একটু, 2টা জায়গাতেই কিন্তু ম্যাশ আছে। আপনারা কিন্তু এয়ার ফ্লো সামনে থেকেও পাবেন এবং উপরেও কিন্তু দেখতে পাচ্ছেন একটা এয়ার ফিল্টার দেওয়া আছে। এখানে কিন্তু আপনারা চাইলে লিকুইড কুলারের রেডিয়েটরটা থাকে সেটা ইউজ করতে পারবেন বা কুলার ইউজ করতে পারবেন। ফ্রেন্ডস, টিম গ্রুপের একটা SSD দেখতে পাচ্ছেন আমার হাতে। এটা হলো MP33 256GB NVMe M.2 SSD। এটাই কিন্তু আমাদের সজীব ভাইয়ের পিসির মধ্যে আমরা দিচ্ছি। আর এক্সট্রা কোনো হার্ড ডিস্ক তো নাই ভাইয়া, এক্সট্রা কোনো হার্ড ডিস্ক নাই। যারা শুধু SSD ইউজ করবেন হার্ড ডিস্ক ছাড়া, তারা কিন্তু স্পিডটা একটু বেশি পাবেন। যাই হোক, চেষ্টা করবেন হার্ড ডিস্ক না রাখার জন্য। তবে একান্ত যদি স্পেসের দরকার হয় সেক্ষেত্রে SSDটা একটু বাড়িয়ে নেওয়ার ট্রাই করবেন। আমাদের আজকের বিল্ডে কিন্তু একটা গ্রাফিক্স কার্ডও আছে। এই যে ভদ্রলোক দাঁড়ায় আছে, 1050 Ti 14,000 টাকার গ্রাফিক্স কার্ড, সেটা এখন 25,000 টাকা। সো এই গ্রাফিক্স কার্ডগুলো যারা কিনবেন আপনাদেরকে কিন্তু অবশ্যই বেশ কিছু এক্সট্রা টাকা এখন গুনতে হবে, কারণ আপনারা জানেন অনেকদিন যাবত এই গ্রাফিক্স কার্ডের দামটা বেড়ে আছে। তারপর কিছু করার নাই, GDDR5 এর 4GB একটা গ্রাফিক্স কার্ড 1050 Ti, এটা থাকতেছে 25,000 টাকা এর প্রাইস, এবং প্রাইসটা নাকি আরও একটু বাড়ছে মার্কেটে, আমি শুনতে পারলাম। আমাদের আজকের বিল্ডে একটা কিবোর্ড আছে হান্টার প্রো, যদিও ভাইয়ের পছন্দ K613L বড় কিবোর্ডটা। এটা আপাতত আমি বাজেট মিলানোর জন্য এই কিবোর্ডটা রাখছি, K511 8GB একটা কিবোর্ড, যেটা কালার চেঞ্জ হবে না, ফিক্স থাকবে। একটা মাউসও আছে Zeus X5S, এটা হলো ফ্যানটেক ব্র্যান্ডের, এবং এটা একটা 8GB গেমিং মাউস। সো এই হলো কম্পোনেন্ট আমাদের আজকের পিসির যে বাজেট টোটাল একসাথে করলে 1 লাখ টাকা। সো 1 লাখ টাকার মধ্যে যারা ভিডিও দিতে বলছিলেন তাদের জন্য ভিডিও করলাম। ভিডিওতে একটা লাইক দিয়ে দিন আর কমেন্টস করে জানাইবেন এরপরে কত লাখ টাকার ভিডিও দেবো। যাই হোক, সজীব ভাইয়ের পিসিটার জন্যই আজকে ভিডিওটা করা, আর আপনাদেরকে স্পেশালি ঘোষণা দেওয়া যে ওয়েবসাইটে ভিজিট করেন আপনারা, নতুন যে অফারটা আছে আমাদের সেখানে 10,000 টাকার একেবারে ক্যাশ বান্ডেল। ভাই, টাকার নোটগুলো কি নতুন থাকবে? নতুন 10টা 1,000 টাকা নোট একেবারে, হ্যাঁ, নগদ কিন্তু আপনারা পাবেন। এটা হলো একটা উপহার। আরও একটা গিফট থাকতেছে, সেটা হলো ঢাকা থেকে কক্সবাজার এয়ারে আসলে যাওয়ার একটা টিকিট আপনারা পেতে পারেন। সো অবশ্যই এখনই ওয়েবসাইটটা আপনারা ভিজিট করেন, অ্যাড্রেস আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, স্ক্রিনও দেওয়া থাকলো। যাদের এরকম একটা পিসি লাগবে, মাল্টিপ্লান সেন্টার লেভেল 7 75657 কিডাস কম্পিউটার আসবেন। হাসান ব্লগস চ্যানেলটা ফার্স্ট টাইম যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা তো একটা ক্লিক করে দিবেন, তাহলে আমার করা কোনো ভিডিও আপনাদের মিস হবে না। চলে যাচ্ছি আজকে, চলে আসবো খুব শীঘ্রই আবার নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, কিডাস কম্পিউটার এবং হাসান ব্লগসের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।